আমি এই শহরেই থাকি, কিন্তু আমার গ্রামকেই বেশি ভালোবাসি। শহর আমাকে বিলাসিতা দিতে পারলেও গ্রামের মেয়েলি আমেজ মাখা সুখ দিতে পারি না। সন্ধ্যার আকাশ, মিটিমিটি ঝুলন্ত তারা, পুরপুরে জোছনা জড়ানো ছাদ আমার খুবই প্রিয়। কিন্তু এখানে নিয়ন আলোয় সন্ধ্যার আকাশ ধূসর হয়ে আসে, ছাদ তারা চোখেই পড়ে না। আমি একদিন আমার শৈশব কৈশোরের গ্রামে ফিরে যাব। সবুজ দুর্বাঘাসের উপর নক্ষত্রের শয্যা সাজাবো, আকাশকে বুকে টেনে চাঁদকে চুমুকাবো। আচ্ছা, ওখানে কি এখনো দোয়েল শালিক গুগুর ডাকে ভোর আসে? না, শহরের পাটি কাকগুলো গ্রামকেও নিয়েছে দখলে। জানেন, শহরের কাক আর মানুষগুলোর বড় মিল, এরা দুর্বল ফেলে ছুবল মারে। এখানে গাড়ির হর্নের জ্বালায় ঘুম আসে না, কত রাত জেগে থাকি। আমি গ্রামে ফিরে যাব, লক্ষ্মী পেঁচার গান শুনে পরম শান্তির ঘুম ঘুমাবো। এখানকার মানুষগুলো ব্যস্ততায় পাথর হয়ে গেছে, মুখে এক ফোঁটা হাসি ফোটে না। আমি একদিন গ্রামে ফিরে যাব, মতি দাদুর মুখে বাকশিয়ালের গল্প শুনে প্রাণ খুলে হাসব। দাদু নাকি এখনো আগের মতোই গল্প বলে। আহা, আমি কনক্রিটের শহর ছেড়ে গ্রামে ফিরে যাব। একদিন সবুজ ভরা ক্ষেতের আল ধরে সারাটা বিকেল হাঁটব। একদিন নয়া দিঘির জলে জাল ফেলে মাছ ধরব। একদিন সারারা দুপুর সুই নদীর বুকে সাঁতার কাটব। একদিন আম জাম কাঁঠাল অরণ্যের ওপারে সূর্য বিদায়ের দৃশ্য দেখব। একদিন সূর্যমুখী ফুলের মতো সূর্য উদয় দেখব। একদিন সারা রাত জেগে জেগে জরা পাতার শব্দ আর রাত জাগা পাখিদের কথা শুনব। যেখানে সন্ধ্যা নামলেই বাসচারের ভিতর থেকে অজস্র জ্বলন্ত জোনাকি পোকা চতুর্দিকে ছড়িয়ে ছড়িয়ে পড়ে। ঝিঝি পোকারও ঘানে গানে হয়ে উঠে মাথোয়ারা। অনেক দিন হয়ে গেল মাথা ভরা শিমলাও কুমড়ো ফুল ঢেকে না। বলে গেছে কেমন করে টুনটুনি ছুটে ছুটে পতঙ্গ ধরে। আচ্ছা, ওখানে কি এখনো নয়া দিঘির ছড়ে দুলপি ফুলের উপর কাশফড়িং মধুমাছি প্রজাপতি উড়ে? জানেন, আমার বাসার সামনে বয়ে গেছে নোংরা জল খাদার নালা। ভোর থেকে সন্ধ্যা অবধি এখানে ছোট বড় কালো রঙিন হাজার মাছি আনা গোনা। আমার ঘিন ঘিন লাগে, বমি আসে, স্বস্তি পায় না। আমি গ্রামে ফিরে যাব, সুবাসিত স্নিগ্ধ হাওয়ায় প্রাণ জোড়াবো। ওখানে যেমন বাতাসে সোনালি ফসলের ছোঁয়া, এখানে তেমন বাতাস কালো দোয়ার বিষাক্ততায় ভরা। ওখানে মানুষ যতটা ভালোবাসতে জানে, এখানে মানুষ ততটা ঘৃণা করতে পারে। ওখানে যতটা উদারতা, এখানে ততটাই কুটিলতা। ওখানে সব কিছুই অতি সরল, অথচ এখানে রহস্যময়। ওখানে রাতের আধারে চুরি হয় ক্ষেতের ধান, এখানে দিনের আলোয় চুরি হয় টাকার ব্যাংক। ওখানে অসাবধানে চললে সাথে কাটে পায়, এখানে সাবধানে চললেও বুলেট ঢুকে গায়ে। এখানে যত মানুষ তত অচেনা, যত সুশীল সমাজ তত অশ্লীলতা, যত ভালো তত অন্ধকার, যত বড় বড় দালান বড় বড় রক্তের দাগ। এখানে বাতাসে টাকা ওড়ে, দ্রুত ভাগ্যের চাকা ঘোরে। আর ভাগ্যের চাকা ঘোরাতে এসে এখন দেখছি বাঘ সিংহ হাইনার অরণ্যে নির্বাণ হয়েছে আমার।